খিদে পেয়েছে বলে দেখো লাফাচ্ছে, আর আমি ওর খাবারটা তৈরি করছি। আমি মানে আমাকে তৈরি করতেও দিচ্ছে না খাবারটা। দেখো এই দেখো দেখো ভাতটা গুলিয়ে নিয়েছি, আর দেখো সবজিগুলো একটু মিহি করে দিচ্ছি, সিদ্ধ করে নিয়েছি, তাই আমাকে করতে দিচ্ছে কাজটা। দেখো আমি ভাত দিয়ে সবজি দিয়ে পুরো মিক্স করে নিয়েছি, এখন আমি খেতে দেবো। দেখো বন্ধুরা খাওয়াটা একবার দেখে নাও। দেখো আমি তাও কাট করে ধরে রেখেছি, না হলে পরে তো মানে সব একদম ফেলে দেবে আর নষ্ট করবে। খাওয়াটা হয়ে গেলে ব্যাস আর কোনো কথা হবে না। দেখো কী সুন্দরভাবে সবজি